হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে একটি শ্যাম্পু, যে শ্যাম্পুটা সম্পর্কে হয়তোবা আপনারা সবাই জানেন। এটা খুব জনপ্রিয়তা একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটা নাম আপনারা দেখতেই পারতেছেন, এটা হচ্ছে রিভাইভ শ্যাম্পু। এই শ্যাম্পুটা আপনার নিচে লেখা আছে দেখেন, মিল্ক ফর হেয়ার 200 মিলি। শ্যাম্পুটা যারা ইউজ করেছে তারা তো এটার গুণাগুণ জানেই। চুল একদম সিল্কি হয়ে যায়, চুলে কোনো খুশকি থাকবে না, মানে চুল খুব ঝরঝর একটা চুল হয়ে যায়। তো যারা ইউজ করছে তারা তো অবশ্যই জানেন, আর যারা ইউজ করেন নাই তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি যে একটা হলেও আপনারা ইউজ করে দেখেন যে আসলে রিভাইভ শ্যাম্পুটা কেমন। অনেকই ধরনের তো শ্যাম্পুর আপনি ব্যবহার করেছেন, একটা এটা ব্যবহার করে দেখেন আসলে শ্যাম্পুটা কীরকম। যদি ভালো না লাগে তাহলে করার দরকার নেই। তবে আমি কখন রিভিউ নিয়ে আসি সেটা হচ্ছে যখনই আমার দোকান থেকে অনেক কাস্টমাররা একটি পণ্য নিয়ে ব্যবহার করার পর যখন তারা বলে যে এটা সুবিধা, এটার অসুবিধা, হ্যাঁ, যেটার অসুবিধা সেটা আমি তো অবশ্যই দিই না। আর যেটা হয় যে না এটা অনেক সুবিধা আছে, সুবিধা বলতে কি এটা উপকার হচ্ছে বা এটা খুব ভালো কাজ করে, সেই জিনিসগুলোই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। এটা কিন্তু আমার পরীক্ষিত, এক কথা এটা পরীক্ষিত জিনিস। তো এখন কথা হচ্ছে এই যে আমি আপনাদের যেই রিভাইভ যে শ্যাম্পুটা আপনাদের সামনে হাজির করলাম, এটা আসলে ভালো দেখেই কিন্তু করছি, খারাপ হলে কিন্তু আমি করতাম না। যে কোনো জিনিস খারাপ হলে আমি করি না। তো এখন কথা হচ্ছে এটা আপনার 200 মিলি, ঠিক আছে। 200 মিলির আপনারা দেখতেই পারতেছেন এর গুণাগুণ কীভাবে ব্যবহার করবেন এটা অবশ্যই আপনারা সবাই জানেন, ঠিক আছে। জানা না এমন কোনো ব্যক্তি নেই। তারপর এটার নিচে অনেক কিছু দেওয়া আছে, এবং আপনারা যদি পরামর্শ নিতে চান তাহলে দেখবেন খুব সুন্দর করে এখানে নিচে একটা লেখা আছে, প্রশ্ন ও পরামর্শের জন্য ফোন করুন এই নাম্বারে। এটা খুবই ভালো, এবং এটা অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে চিনবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে ট্যাগ, যেটা হচ্ছে আপনার অরিজিনাল, এই যে এখানে একটা ট্যাগ আছে, এখানে ট্যাগ আছে, এগুলো থাকলে অরিজিনাল রিভাইভ। আর যদি আপনি এগুলো না থাকে তাহলে কিন্তু লোকালটা আপনারা কিনবেন না, লোকালের দামও বেশি রাখে। তারপরে অনেকেই বলবে যে ছাড় আছে, অফার আছে, হ্যাঁ দাম কমে আছে, কিন্তু আপনাদের কেনার দরকার নেই। কারণ চুল পড়ে যাবে, চুল দেখবেন আস্তে আস্তে টাক হয়ে যাবেন, তারপরে চুল দেখবেন আঠা আঠা থাকবে, এগুলো কিন্তু ভালো না। তো 2 টাকা কমের জন্য আপনারা যদি এই যে খারাপ একটি পণ্য কিনে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই মানে যে চুল থাকবে মাথায়, এগুলো কিন্তু খুব খারাপভাবে হয়ে যাবে। তো এটা থেকে বড় একটা সমস্যা কিন্তু সৃষ্টি হবে। সো আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে যেটা অরিজিনাল পণ্য সেটাই কিনবেন, এবং এটা নিয়ে যদি আপনাদের এই হয় সমস্যা হয় তাহলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আমার আর নাম্বারও ডেসক্রিপশনে দেওয়া আছে, আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এখানে আমার সাথে পরামর্শ নিতে পারবেন। এবং আমরা এখান থেকে হোম ডেলিভারি করে থাকি। যে কোনো জিনিস, যে কোনো ক্রিম বলেন, যে কোনো পণ্য বলেন, আমরা এখানে হোম ডেলিভারি করে থাকি। শুধু ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হলে আপনাদের খরচটা একটু বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে কথা। তো এটার প্রাইসটা এখনও বলা হয়নি। এটার প্রাইসটা আপনাদের গায়ে লেখা আছে 175 টাকা। আমার ভিডিও দেখে যদি এখান থেকে এসে নিয়ে যান তাহলে কিন্তু আরও কমের ভিতরে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের সাথে মানে ছোটো একটি শ্যাম্পুর রিভিউ দিলাম। এটার ভিতরে বড় আছে, ছোট আছে, সেগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আপনাদের সাথে ছোট একটি পরামর্শ, ছোট একটি ভিডিও। সবাই কিন্তু আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই প্লিজ আমাকে উৎসাহ দিবেন, আমাকে সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু বলা থাকে কমেন্টসে জানাবেন, আমি কমেন্টসের প্রত্যেকের তো এই হচ্ছে আপনাদের সাথে এই রিভিউটা দিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার কোনো ক্রিম নিয়ে বা যে কোনো কিছু নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।